মনে করবে যে এই দিস ইজ দ্য কাপ্তাই ম্যান। ওই দেখা যায় আমাদের হিমালয়। পারমিশনও পেয়ে গেলাম ভাইয়ের থেকে। আর ভাই এত উপরে, আর যদি ভোট চেকতে চাও তাহলে প্লিজ নক মি। And in this video I discuss the video shows the biggest pepper mill and the kaptai dog. So after video এটাই থাকবে। আর হচ্ছে let's see the বান্দরগুলোর অপেক্ষায় আছি। এই যে বাসওয়ালা যে বোটটা বড়টা, এটা হচ্ছে আমাদের হায়ার করা বোট। আমার বন্ধু এখানে ভ্রমণের পিপাসাতে, আর আমি ভালো বান্দরবিলাতে তাই আছি। বান্দরবিলা কই আছে না, 10-12 জন যাওয়ার কথা ছিল, কিন্তু শেষমেশ 6 জন পাইছি, আর আমরা 2 জন 8 জন। দেখি না কি করা যাবে। এই যে মনে হয় অনেকক্ষণ পর বান্দরের কাছ থেকে নামার পরে এই যে আমাদের এইসব বান্দরগুলো আসতেছে। দিস ইজ আসিফ, জাহিদ, আর ওই যে আমাদের যে ওই কি কয় ছোট বাচ্চা গ্যাংগুলা, আর কি কুমার। তো আজকে কাপ্তাই ওইটা, এই যে বোট, এটা রোড লাইন। তো এই ভিডিওতে আমি আছি, আর আছে এই বান্দরগুলা। তো this is the overlook and this video and let's see the end. সো আমরা আছি এখন মিশন গেট থেকে ওঠার পরে এখন বোট আপাতত ওভারলুক, ওভারলুক। অ্যান্ড এই হচ্ছে আমার সঙ্গী যার বোটে যাচ্ছি। আচ্ছা ভাই, এখন আমরা কোথায় করে যাবো বলেন তো একটু? প্রথমে কাপ্তাই যাবো। হ্যাঁ, কাপ্তাই থেকে এসে চা বাগানে নামবো। চা বাগানটা কোথায়? চা বাগান ওয়াগ্গা চা বাগান। তার জুম রেস্তোরাঁ হালকা নামা যাবে না? আচ্ছা, প্রথমে জুম রেস্তোরাঁ, এরপরে চা বাগান। আর কোথায় কোথায় যাওয়া যাবে না, সময় হবে না। আর কাপ্তাই বাদ? হ্যাঁ, কাপ্তাই বাদ। সামনে যেটা আছে বর্তমানে, এটা হচ্ছে এশিয়ার সবচেয়ে বৃহত্তম পেপার মিল। সেই ক্ষেত্রে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের এই ইন্ট্রোটা দিব। তো লেটস সি দ্য এন্ড। ওইটা হচ্ছে নারায়ণগিরি, আর ওইটা হচ্ছে কেপিএম পেপার মিল, সবচেয়ে বড় বিখ্যাত। আর এটা হচ্ছে আপনার ডরমিটরি, রনির জন্য প্রচুর গরম ছিল তখন। বোটের নিচের যে পাখাটা এখানে একটু মজা বানছে, সেই ক্ষেত্রে এখানে একটু হালকা থামানো। আচ্ছা, ওভারলুক দেখা যাচ্ছে এখন। আপাতত মজাটানো শেষ। তো সামনে বিয়ের দিন ইনশাল্লাহ আছে। দ্য ইয়ংস্ট সেকেন্ড শাহরুখ খান। আচ্ছা বন্ধু, কেটা লাগবে? এটা হচ্ছে আপনার ব্যাম্বু
ঘাট সবাই মূলত আমার যে ফ্রেন্ড সার্কেলগুলো আছে সবাই মনে করে জেডি ঘাট। ইটস নট জেডি ঘাট, জাস্ট ব্যাম্বু ঘাট। ব্যাম্বু মানে বুঝেন ভাই, বাঁশ ঘাট। যে লোকটা অতিরিক্ত উঠছিল সে এখন নামবে এই ঘাটে, তার বাসা এটা। জায়গার নাম কি ভাই এটা? ডোলেশ্বরী। এখানে উনি নামবে। আর সেই ক্ষেত্রে আমি আছি যে ওইটাতে, আর সে এখন দোকান দিয়ে কাপ্তাই যাবো। দেখা হচ্ছে। যখন আমরা ক্লাস 9-10-এ যখন ছিলাম ওই জার্নি বাই বোট, সেই সিনেমার সাথে মিলে যাচ্ছে এগুলো। সেই আমাদের ফেমাস গাই আসিফুর রহমান পিকচার নিয়ে হয়। তুমি ওই দেখা যায় আমাদের হিমালয়, বাংলাদেশের হিমালয়। আমি ডাইরেক্ট দেখাবো তো। হ্যাঁ বলেন। আর পিছনে জানা পুরো বডিটা দেখ। এটা হচ্ছে আপনার সেই জুম রেস্তোরাঁ। আর এখানে দোকান নিষেধ, কারণ হচ্ছে আপনার বর্তমান লকডাউন চলছে সেই ক্ষেত্রে। আর এখানে পারমিশনও পেয়ে গেলাম বাইরের থেকে। আর যাবো ইনশাল্লাহ, যাবো এখন কাপ্তাইয়ের দিকে। এটা হচ্ছে জুম রেস্তোরাঁ পিছনে ফেলে এখন কাপ্তাইয়ের দিকে। আমাদের মতে এটা হচ্ছে আমাদের সেই ভারতের হিমালয়। আর এটা হচ্ছে বিশাল চা বাগান। বিভিন্ন কাহিনী আছে যে আগে জুম রেস্তোরাঁ থেকে আপ ডাউন করা যেত, এখান থেকে করা যেত। চা বাগানের মালিক কর্তৃক বিধিনিষেধ দেওয়া হয়েছে যে আপনাদের জুমের কর্তৃক কেউ কোনো পর্যটক আমাদের এখানে ঢুকতে পারবে না, কারণ তারা এসে বিভিন্ন গাছপালা ছিঁড়ে বা বিভিন্ন একটা ওইরকম একটা ব্যাপার থাক। বাদ দেন, আপনি সিনারি উপভোগ করুন। আর খুবই সুন্দর প্লেস। এখন দেখবেন আসল রিয়েল সিনারি, যে হচ্ছে আপনার আস্তে আস্তে সেই রিয়েল সিন। দাদা
খুবই জোস একটা এরিয়া। সেই আমরা রাঙ্গামাটির পথে আজকের ভিডিওতে একটা ফ্রেন্ডকে নিয়ে কোনো ভিডিও সাপ্লিমেন্ট আনি নাই। অসাথে কমপক্ষে 1.5 বছর পর দেখা রনি। তো 1.5 বছর পর দেখার পর কেমন অনুভূতি? ভালো লাগলো আপনার। তো এখন যাচ্ছ আমার সাথে খেতে কাপ্তাই? হ্যাঁ ভাই, অনুভূতিটা কেমন? খুব ভালো অনুভূতি, মুখে প্রকাশ করে যাবে না ভাই। অনেক সুন্দর জায়গা আপনার দেখতে হবে। আমার সামনে কথা বলতেছে সে এমনভাবে যে মনে হয় 1.5 বছর পরেই দেখা হয়েছে। নিলয়, অনুভূতি কেমন তোমার? কিসের জন্য কাপ্তাই যাচ্ছ যে? অনুমতি না লাগে কেন? কেন লাগে মানে? অনুমতি না লাগে, অনুমতি ছাড়া কি আমি যেতাম এখান থেকে? তুমি এটা ঠিক কথা বলছো। বন্ধ করি। আচ্ছা তুই আমার ব্যাক ক্যামেরা সাইড। আপনারা যারা চাকমা আছেন মারমা, তারা এইসব এখানে চাষ করে খায়। আর কি এটা হচ্ছে আপনার চিতমরম হচ্ছে কাপ্তাই। এই যে আমরা কাপ্তাই এসে পড়েছি। আর সব দেখাবো আর কি। আর সবাই জুতা মুজা খুলে খারাপ। কাপ্তাই ম্যান, সবাই জানে এটা কাপ্তাই। ওইটা হচ্ছে সামনে যেটা আছে ওইটা হচ্ছে আপনার জেরিঘাট, কাপ্তাই জেরিঘাট। আর আমাদের খুবই সুন্দর এসব জায়গা।
ওই যে সামনে হচ্ছে আপনার বাঁধ, কাপ্তাই বাঁধ। এখান থেকে মূলত আপনার শিপমেন্ট করা হতো, যে এখানে শিপ আসতো, আসার পরে এখান থেকে নিয়ে ইনপুট করা হতো আর কি। দিস ইজ দ্য অল ফিচার্স অফ দ্য কাপ্তাই। অ্যান্ড সো এখন নামবো হালকা ঠান্ডা পানি, তারপরে শেষ, আবার ব্যাক আপ করবো। সো বাই। বোট থেকে নামলাম আর this is the friend circles, this upload. কই তোরা কই? এই তো আরে বড় আগে না তুমি আপা কাম আপ। Let's see the end. ভাই এত উপরে, ও তোমার অনুভূতিটা কেমন ভাই? এত উপরে উঠতেছো? বহুত প্যারা। হ্যাঁ, এখন ছাগলের বাপরে বাপ। হ্যাঁ, একটা পিলারের 10 মিনিট আবার কত কম গো এখানে আবার উঠতে। না এই সাইডে না, সিঁড়ি দিয়ে উঠতে পারলাম না। কোন তাড়াতাড়ি হবে? নামাজ কে করবো? সিঁড়ি দিয়া কাছে পরে আল্লাহ। এই 5:30টার সময় কিন্তু জুম রেস্টুরেন্ট ত্যাগ করতে হবে। আমাদের সে জাহিদ কে, বাকিলা কই? সারা এলাকার স্থানীয় পায়ের জোর থাকে না গো। খুবই সুন্দর জায়গা, জোস ম্যান। আমাদের আসিফ ভাই, সে বলছে যার হিপস বড় সে বলে তার জোর বেশি। সেই রিভারভিউ ক্যাফে অ্যান্ড পিকনিক স্পট, এটা হচ্ছে কাপ্তাই জেডি ঘাটের উপরেই, আর এটা হচ্ছে ওভারলুক। দিস ইজ কাপ্তাই জেডি ঘাট। এর উপরে পেয়ে গেছে একটা জালমুড়ি। মামা কত কইরা? 10 টাকা। 10 টাকা? এটা না, এটা 5 টাকা। 5 টাকা আমি 10 টাকা হবি। 10 টাকাটাই খাই, 12টা খাই। আচ্ছা শুনো, দুইটা ইয়া দাও। 10 টাকা দুইটা দাও। তুমি এখানে কয় বছর ধরে আছো? অনেক বছর। হ্যাঁ, অনেক বছর। মামার নাকি ফেমাস জানো। কাপ্তাই কি প্রতিদিন বসে এখানে? সবসময় বসে। সবসময়? তো আমার জন্য দুইজনে দুইটা বানাও। আমি আজকে 10 বছর জালমুড়ি ব্যবসা করি এই জায়গায়। আপনার নাম কি? আমার নাম হলো কাজল। কাজল? তোরা কই গেছি? স্যার কয়টা আছে? না যাই দিন হালকা মিডিয়াম, আর তোকে পানি দিই না আসি। পরে খাওয়া দাওয়া শেষ করে এখন নামতেছি। হ্যাঁ, আবার নৌকাতে উঠবো। ওঠার পরে সামনে যাব ইয়াতে আপনার, হ্যাঁ সামনে চা বাগান একটু নামবো। শেষ ওখানে নামার পরে শেষ গন্তব্য আবার মিশন গেট। এই যে এটাই হচ্ছে মূলত এই ভিডিওর মূল। তো লেটস তার চা বাগান। যদি কেউ আমার মতো চাও আমাকে নক করো। এই যে দেখতে পাচ্ছেন আপনারা এখানে আলামিন, আসলে এটাই ওর চ্যানেল। আলামিন খান 31, প্লিজ সাবস্ক্রাইব দ্য চ্যানেল ম্যান। আর যদি ভোট চেকতে চাও তাহলে প্লিজ নক মি। আর কি বলার আছে বলেন? আর আশা করি আর কিছু বলার নেই, কারণ আপনারা
অবশ্যই কাপ্তাই ঘুরতে আসবেন। জায়গাটা খুবই সুন্দর, দেখেন অনেক সুন্দর একটি প্লেস। টাটা কাপ্তাই, টাটা। ওই যে সামনের যে টার্নিং যাচ্ছেন ওইটার পরে হচ্ছে মূলত আপনার চা বাগান, একটা চেকপোস্ট চেক আপ করার পরে তারপরে হচ্ছে চা বাগানে। সেই পাশে বসা আছে আমাদের হচ্ছে রনি। তুমি খালি গায়ে কেন মিয়া? বেশি গরম ভাই সেজন্য। জিয়াদ সামনেই আপনার হচ্ছে চা বাগান, সামনে ইউটার্নটা মারলে হচ্ছে আপনার চা বাগানে নামবো, তারপর হচ্ছে লাস্ট বিদায়। কাপ্তাইকে বিদায় জানিয়ে এখন আমরা যাব চা বাগান, জুম রেস্তোরাঁয়, আর হচ্ছে বড়ঘাট বাংলাদেশ বিজিবি সেন্টার অ্যান্ড বিসাইড দ্য জুম রেস্তোরাঁ। আর আমরা যাব ওই পারে যাব, তখন দেখা যাক কী হয়। কমপক্ষে 8-9 বছর হয়েছে এখানে যাই না, সেই ক্ষেত্রে। ট্রি গার্ডেন, আর সামনেরটা ইয়ে আছে, ঘাট আছে। আর বেটা ইয়ে যাও আমরা খুবই সুন্দর প্লেস। ওয়াও ম্যান, আমরা উঠলাম নৌকার থেকে। ওভারভিউ অফ দ্য ট্রি গার্ডেন ম্যান। চা বাগানে একদিন সিলেটে চা বাগানকে চালাই যাবো, কে বুঝবো? তোর মতো মূর্খ থেকে দিন গেলে বুঝতে পারবে, তুই নিজে তো বুঝবি না, আরেকজন আরে কথা কইছে বেটা ঠিক মত করে নি আঙ্কেল ঢুকলো না, হইতে পারবেন না? আমি যাবেন? হ্যাঁ সব শেষ, লাস্ট চা বাগান ঘোরা শেষ। আর হচ্ছে এখন ড্রাইভিং আমার হাতে। নামবি কোথায়? কই নামবি? নেমে যা, আমি যাবো মিশনে। রাত্রেবেলা দেখা হবে, বাইরে হবি, এলাকায় আসবি, চলে দেখাবো, ফোন করব না তোরে। আচ্ছা, এখন এটা হচ্ছে ভিউ ক্লাব। আমার ফ্রেন্ডগুলা বিদায় নিবে এখানে, আর আমার অ্যাটমসফিয়ারটা খুব ভালো লাগতেছে। সেই ক্ষেত্রে আমি এখান থেকে মিশনে যাব, তারপরে বাবার সাথে আবার এখানে ইয়াতে বন্ধুদের নামাই দিলাম। টাটা বাই বাই। আজকের ট্যুরটা শেষ অবশ্য, এখন মিশনে, তারপর হচ্ছে আর একটা কথা, ভিডিওটা ভালো লাগলে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার
অ্যান্ড পাশে থাকার জন্য প্লিজ হিট দ্য সাবস্ক্রাইব বাটন অ্যান্ড ফ্যামিলি সদস্য হয়ে থাকুন পাশে, আর এগিয়ে যাব ইনশাল্লাহ আপনাদের সাথে।